29 আগস্ট 2023 আজকে কুয়াশাচ্ছন্ন দিন। সকাল থেকেই ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের দেখাই। ঘুম থেকে উঠে স্বপন চাচার এই ব্যালকনিতে দাঁড়িয়ে দেখলাম একটা ক্রুজ শিপ দাঁড়িয়ে আছে সামনে, বিশাল, দেখতে পাচ্ছেন। এইটার সম্পর্কে একটু জানতে চাইলাম আসলে স্বপন চাচার কাছে। স্বপন চাচা, এটা প্রত্যেক সপ্তাহেই দেখা যায়? হ্যাঁ, এটা প্রায় এখন তো সামার। হ্যাঁ, সামারে এক দুদিন পরপরই একটা দুইটা তিনটা করে শিপ আসে বিভিন্ন জায়গার থেকে। আচ্ছা, এটা ইউরোপ থেকেও আসে, অনেক সময় বোস্টন থেকে আসে, বাহামাস থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে শিপ এসে এখানে পর্যটকদের নিয়ে আসে। আচ্ছা, ইটস এ গুড গুড ট্রাভেল প্ল্যানের মধ্যে যেটা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরা কি করে এসে এখানে, মানে ওদের সিটি টিটি দেখায় নাকি? এটা ধরো ওদের গাইড, হ্যাঁ, এসে নিয়ে এখানে পার্ক করার পরে ওই স্টেশন থেকে অনেক বাস টাস আছে, সেই বাসে করে সমস্ত শহরটা ঘোরায়। আচ্ছা, তারপর তোমার এখানে ওই অনেক রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। আচ্ছা, এটা তো সারাদিন থাকে, আবার বিকেলবেলা হয়তো চলে যাবে। আচ্ছা, একটা হয়তো রাত্রেবেলা আসলো, পরের দিন সকালে গেল। এটা আবার এই সেন্ট জনের একটা মানে বিজনেসম্যানদের বিরাট বিজনেস এই তোমার যারা আসে বিভিন্ন জায়গা থেকে, এটা বিগ বিজনেস সোর্স। আপনাদেরও দেখতে ভালো লাগে না? অন্যান্য দেশ থেকে, শহর থেকে লোকজন আসে, ব্যালকনিতে এসে দাঁড়াই, আচ্ছা, খুশি আসে। রাইট, থ্যাংক ইউ। দর্শক ভালো থাকবেন, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইলাম।